পোকা গেছে চোখে। তো বিসমিল্লাহ, শুরু করছি যাত্রা। 10টা 13 বাজে অলমোস্ট। ভাই রেডি। বিসমিল্লাহ, আমরা 3জন অলরেডি ঢাকা ইউনিভার্সিটি শহীদ মিনার থেকে রওনা হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সহায়। দেখি আমাদের গন্তব্য কোথায় গিয়ে থেকে। এই গ্লাস কই? ভিজা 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 গেছে। খাবারের জন্য দাঁড়াইছি, এখন বাজে 12টা 13। প্রচণ্ড ক্ষুধা লাগছে, প্রচণ্ড। কারণ রাত্রে খেয়ে বের হয় নাই একজনও, সবাই না খেয়ে বেরিয়েছে। ভাই আপনি আমার মতো এর না। আমারটা না, আমার এতটুকু ভিজা, পিছনে পিছনে একটু শুকনা। আমার এরকম কখনো হয়নি, আমার এই জ্যাকেটে কখনো এরকম হয়নি। এইরকম বৃষ্টিতে ভিজছেন, মানে এই পরিমাণ বৃষ্টিতে? লাদাখে একটু বেশি বৃষ্টিতে ভিজে গাড়ি চালাইছে। তখন তো ভিতরে জ্যাকেট ছিল, আস্তে জ্যাকেটের উপরে এটা ছিল। আস্তে আস্তে চালাইছেন ভাই? আপনার কি মোজা পরা হয়ে জোরে গেছে? চালাইলে বৃষ্টির পানি জ্যাকেটে ঢুকে না, আস্তে চালাইলে বেশি ঢুকে। আমি পলিথিন করে মোজা পরতে পারি। আমাদের বৃষ্টির রাইড জঘন্য না ভাই, জঘন্য বলা যাবে না ভাই, আমরা ফিল নিছি না ভাই। সেক্সি নাইট, সেক্সি রাইড দেখছেন, সেক্সি। তো আমাদের অবস্থা খুবই খারাপ, ভাইয়ের অবস্থা আরও খারাপ, কারণ ভাই পুরোটা ভিজে গেছে। আর বর্তমানে আছি কুমিল্লাতে না ভাই, কুমিল্লা পার হয়ে বিরতি রেস্টুরেন্ট। চার অর্ডার দিছি, চা আসতেছে। আর বৃষ্টিতে কোনো কিছুই রেকর্ড করতে পারি নাই, সো বাকিটা সকালে দেখা যাবে ইনশাল্লাহ। কি ভাই? রেড ওয়াইন আর কাবে হচ্ছে রং চা। আচ্ছা, যাই হোক, যারা দিলে ক্যামেরা অফ করবি আর সাবধানে কর্নারিং করবি, ঠিক আছে? আচ্ছা। সারা রাস্তা আজকে সারা রাত বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টিতে ভিজছি, রেনকোট সাথে, বাট কোনো কাজ হয় নাই, এত বৃষ্টি ছিল, এত। আর সূর্য মামা অলরেডি উঠে গেছে। আমরা হিল রোডে চলে আসছি, পাটিয়ালি রোডে। সামনে ক্যান্টনমেন্ট এরিয়া। সারা রাত ক্যামেরা ধরে করতে, বাট বৃষ্টিতে ভিজে এত ভালো লাগছে যেটা আসলে অসম্ভব, মানে সুন্দর। পোকা গেছে চোখে। তো এখন আই ডোন্ট নো এখনো ভালো আছে কিনা। যদি ভালো লাগে তাহলে সেটা হচ্ছে বান্দরবনের রোড এইটা। কাপ্তাইয়ের রোড থেকে এটা বান্দরবন রোড করছে। এই রোডে আমি ফার্স্ট,
আগে এই রোডে আসা হয় নাই, আর এই রোডটা নাকি অসম্ভব সুন্দর একটা রোড। তো দেখি আল্লাহ ভরসা। আর রাস্তাটা নাকি অনেক কর্নারিং আছে, অনেক কিছু আছে, কেয়ারলি যাইতে হবে। আর এই রোডে সব থেকে বড় খারাপ জিনিস হলো এই যে ট্রেন। ও আসলে ভিউ দেখলে মন মরে যায়। কি ছাগল কি ছিল এটা? এটা কি ছিল? Hey, doggy, side out. আসল মজা এটাকেই বলে। আমরা ফেরি, হ্যাঁ এটা ফেরি পার করতে হবে। আমি ভাই 2 বছর আগে আসছিলাম, ঠিক আছে। আমরা চন্দ্রনাথে ফেরি পার হলাম। কি রে ভাই, টাকাটা কীভাবে চাপ দিচ্ছিল সন্ধ্যাবেলা? তো এটা তো ফিরত পাইবই আমার কাছে, বুঝুন। যাই হোক, ব্যাপারটা খারাপ ছিল। আমরা বর্তমানে আছি বান্দরবন। আমাদের ইমরান ভাই খেতে আছে, আর ভাই খাওয়ার মধ্যে আছে। আর অলমোস্ট সারা রাত বৃষ্টিতে ভিজছি। আর এখন হচ্ছে বান্দরবনের অবস্থা, বান্দরবনও বৃষ্টি হচ্ছে। আর এখন সকালে নাস্তা করব। আর এই ভিডিও এই পর্যন্তই, অলরেডি বড় হয়ে গেছে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, মোস্টলি সেভে থাকবেন, অ্যান্ড টেল দেন টেক কেয়ার, বাই বাই।